নমস্কার, আমি এমরাম। আমি আসছি আগামী 26শে জানুয়ারি 2025 উত্তর রায়পুর নেতাজি সঙ্গের বাৎসরিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করতে। অসংখ্য ধন্যবাদ জানাবো ওখানকার কমিটির সকল সদস্যকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং বিশেষ করে ধন্যবাদ জানাবো বিটস অ্যান্ড টিউনস মিউজিক্যাল ইভেন্টের কর্ণধার এম দেবাশিস দা ও বাপি দাকে। সো দেখা হচ্ছে আগামী 26শে জানুয়ারি 2025। সবাই আসবেন, প্রচুর গান হবে এবং আপনাদের সবাইকে আমার সাথে গাইতে হবে। থ্যাংক ইউ।